যেমন কখনো ভুল করে বিষ পান করবে না তৃষ্ণা পেলে, তেমনি প্রাক্তনের কাছে যাবে না একাকিত্ব বোধ করলে। ভালোবাসা হয়তো আমার ভাগ্যে লেখা ছিল না, তাই তোকে কোনো দোষ দেব না। এক নতুন আশা বেঁচে আছি, সময়টা খারাপ যাচ্ছে ঠিকই। ডায়েরির অনেক পাতা আমি ছিঁড়ে ফেলেছি, যেখানে আমার অনেক স্মৃতি ও স্বপ্ন লেখা ছিল। মনের পাতাটাই ছিঁড়তে পারিনি, সেখানে অনেক ব্যথা জমা আছে। আমার ভালোবাসা সত্যি ছিল না মিথ্যা, সেটা বুঝতে পারবি যখন অন্য কারোর বুকে মাথা রেখে আমার কথা মনে পড়বে। আবেগের ভালোবাসা কখনো কাউকে দিও না, পারলে মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা বিবেকের কাছে হেরে যায়, কিন্তু মনের ভালোবাসা চিরদিনই থেকে যাবে। এক সময় সে জোর গলায় বলতো, যা কিছু হয়ে যাক সে সব সময় আমাকে আগলে রাখবে। আজ আমাদের বিচ্ছেদ হয়নি, শুধু দূরত্ব বেড়ে গেছে। মাঝে মাঝে ভালোবাসা এতটাই নিষ্ঠুর হয়ে যায়, তার প্রয়োজন মিটে গেলে সে আর সেই মানুষটার কথা ভাবেই না। মানুষ প্রেমে পড়লে বা কাউকে ভালোবাসলে তার 98% থাকে ব্রেকআপ হওয়ার। প্রেম করাটা ঠিক নয়, তবুও মানুষ প্রেমে পড়ে বিভিন্ন পদ্ধতিতে। যখন কারো ব্রেকআপ হয় তখন মানুষ বিভিন্ন ব্রেকআপের স্ট্যাটাস, মেসেজ এসব দেওয়ার জন্য খোঁজে। অনেক দূরে চলে আসার পরও শুধু তোমার কথাই মনে পড়ে। মনে পড়াটাই স্বাভাবিক, কারণ আমার হৃদয় জুড়ে এখনও তুমিই রয়ে গেছো। কাছে দূরে যেখানেই থাকি না কেন, আজকের এই দিনটা লিখে রাখবো মনের খাতায়। কাউকে ভালোবাসতে গেলে কারণ লাগে, অজুহাতে ব্রেকআপ হয়ে যায়। চোখের জল থেমে গিয়েছে, কিন্তু আমি তোমায় এখনো ভুলিনি। হৃদয়ের ছোঁয়ায় তুমি এখনো আছো, না পাওয়ার ব্যথা মনে আছে। খুব মনে পড়ে যখন রাত্রি নিঝুম থাকে, চোখে ঘুম আসে না, তোমায় শুধু মনে পড়ে আমার। তোমার বিয়ে আজকে, তাই আমি দূর থেকে বলছি, সুখে থেকো, ভালো থেকো। আমি দূর থেকে চাইবো, নাইবা হলে তুমি আমার, এটাই জানবো তোমায় আমি একদিন ভালোবেসেছিলাম। আগামীকাল তোমার যখন বিয়ে হবে, ভেঙে যাবে তখনই আমার বুকটা। ভাবছি দূরে কোথাও চলে যাব, ভয় পেও না, খুব দূরে নয়, তবে তোমার থেকে অনেক দূরে। কেন আলাদা হয়ে গেলে? মিলেছিলে তো এখনই, সাজা তো দিয়ে গেলে। আমার ভুল কি ছিল? একদিন খুঁজবে আমাকে হারানোর পর। হাত ছেড়ে মাঝপথে চলে তো গেলে, না জানি চোখের জলে কি যে পেলে। আমার কি ভুল ছিল তাহলে? আমি কি তোমায় কোনোদিনও ভুলতে পারবো? তুমি হয়তো আমাকে ভুলে যাবে। আমি সেই ভালোবাসা চাইনি, যে ভালোবাসা কোনোদিন কারো মধ্যে সইতো না। চাইনি সেই নীলা পাথরও।